মানুষের উপকার হলো আসলে কিছুটা যদি কেউ রিলিফ পায় সেটাও আমাদের অনেক বড় পাওয়া। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নর্মাল হার্বাল ট্রিটমেন্টের জন্য আমরা যে রেসিপিগুলো ইউজ করি, আমাদের ফ্লু হলে, সিজনাল জ্বর হলে, সিজনাল ঠান্ডা জ্বর থাকলে আমাদের মুরব্বীরা বলে আসছে অনেক হার্বাল ট্রিটমেন্ট যারা দিচ্ছে তারা ইউজুয়ালি এইসব ট্রিটমেন্ট আমাদেরকে ইউজ করতে বলে। সো আমরা কিছুটা রিলিফ পাওয়ার জন্য এই ট্রিটমেন্টগুলো নিতে পারি। অ্যান্ড রিসেন্টলি আমাদের প্রবাসী একজন সিনিয়র সিটিজেন তিনি একটা আমাদের এই রেসিপিটাই দিয়েছিলেন। সো এটা আসলে অনেক কাজে লাগে, আমাদের মুরব্বীরা অনেক এই রেসিপিগুলো ইউজ করেছে। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এটার একজন মানুষের উপকার হলো আসলে কিছুটা যদি কেউ রিলিফ পায় সেটাও আমাদের অনেক বড় পাওয়া। সো আমার এটার জন্য যা যা লাগবে, 2টা লেমন লাগবে বড় সাইজের, লং লাগবে কিছু, এলাচি লাগবে, দারচিনি লাগবে, আমি এখানে কিছু আদা ছিলে রেখেছি, 2 টেবিল চামচের মতো আদা লাগবে, রসুন লাগবে, এখানে আমি 6 কোয়া রসুন আলাদা করে ছিলে রেখেছি, সরষের তেল লাগবে যেটা পানি ভাঙানো খেতে থেকে উঠিয়ে নিজেরা আমরা করে নিয়ে এসেছি সেরকম মানে অরিজিনাল সরিষার তেল লাগবে। কিন্তু কিনা সরিষার তেল কতটুকু কাজে লাগবে জানি না, কিন্তু অরিজিনাল যারা আনতে পারেন সেটা হচ্ছে বেটার। আর আমাদের এখানে পানি লাগবে 2.5 গ্লাসের মতো। সো যেটা করতে হবে, আমরা এখানে কিছুটা আদা আমরা নিয়ে এটা ছেঁচে দিব হালকা করে। বেসিক্যালি এখন আসলে কোভিড-19টাই যে হচ্ছে সবার সেটা না, গত বছরের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পারি যে এই টাইমটার দিকে মানে যখন একটু সিজন চেঞ্জ হওয়ার টাইমে আমাদের বাচ্চারা আমরা সবাই নর্মাল ফ্লুতে এই টাইমটাতে আমরা বেশিরভাগ অসুস্থ থাকতাম। সো এখন যেটা হয়েছে কোভিড-19-এর জন্য অনেকে নর্মাল ফ্লুটাকেও ভয় পাচ্ছে। সো আমরা আসলে আতঙ্কিত না হয়ে যতটুকু সম্ভব এটা আমরা যদি এখান থেকে আমাদের সুস্থতা হওয়া যায়, কারণ আতঙ্কিত বেশি হলে এটা কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমিয়ে দেবে। আমি আদা রসুন নিয়ে নিলাম, এখানে লং দিয়ে দিচ্ছি, এলাচি, দারচিনি, 1 চা চামচের মতো কালো জিরা নিয়েছি। আমি এখানে 2টো লেবু নিচ্ছি, 2টো লেবু আমি ভালো করে চিপে রস করে এটার মধ্যে দিয়ে দিই। 2.5 গ্লাসের মতো পানি এটার সাথে মিক্সড করে দিই। তো এখানে 2টা লেবুর রস আছে, আমি 2টা লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ সরষের তেল আছে, এটাও দিয়ে দিচ্ছি। করতে হবে এটা আমি স্টিম চুলাতে দিয়ে ফুটাবো যতক্ষণ পর্যন্ত এটা আমার ইনহেল করার মতো স্টিম নেওয়ার মতো আর কি ধোঁয়া না বের হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এটা ফুটাতে থাকবো। অ্যান্ড ফুটানোর পরে আমি যা করব, আমি 1 কাপের মতো এখান থেকে আমি চায়ের মতো খাওয়ার জন্য রেখে দিব, অ্যান্ড বাকিটা পানি আমার এখানে ফুটতে থাকবে। সেই অবস্থায় আমি মেন্থল দিয়ে অনেকে স্টিম নেয় যাদের অ্যাজমার প্রবলেম আছে, সেরকমভাবে এটা ইনহেল করতে হবে। অ্যান্ড ইনহেল করলে অনেকটা আমাদের ঠান্ডা প্লাস জ্বরের থেকে অনেক রিলিফ পাওয়া যাবে, এবং যাদের শ্বাসকষ্ট থাকে তারাও এটা ইউজ করতে পারে। নর্মাল ইনফ্লুয়েঞ্জা, নর্মাল ইনফেকশনের থেকেও আল্লাহর রহমতে রিলিফ পাওয়া যায়। এখন আমি চুলাটা অন করে দিব। ফুটে গেছে, আমি এখানে চায়ের কাপে কিছুটা নিয়ে নিয়েছি।
আর এখন ইনহেল করতে হয় কীভাবে সেটা আমি দেখে দিচ্ছি। এখানে ক্যালেন্ডারের পেপার অথবা ল্যামিনেটিং কোনো শক্ত পেপার থাকলে সেটা যদি আমি এভাবে মানে একটু মরিয়ে নিই তাহলে জিনিসটা স্টিমটা নিতে অনেক সুবিধা হয়, বাইরের দিকে ছড়িয়ে যায় না স্টিমটা। আর যদি টাওয়াল থাকে টাওয়াল দিয়ে আমরা নিয়ে নিতে পারি।